বাজুক তোমার সৃজন বিনা বিপন্নতার কালে। মানুষের এই দুঃসময়ে চারণ সাংস্কৃতিক কেন্দ্র যে মহাযজ্ঞ আয়োজন করেছে তার সাথে একাত্ম ঘোষণা করে আমি তাপস চক্রবর্তী আমার এই লেখা কবিতা পাঠ করব। শূন্যের শূন্যতায়। শূন্যের তারতম্য শূন্যতায়। একদিন যিশুও একা হয়েছিল ক্রুশবুদ্ধ দুনিয়ায়। একা চাঁদের স্পর্শে কেউ কেউ আজ বোধহীন, কেবলই জাগে হাজার হাজার শূন্যতায়। কেউ কি কখনো একা হতে হতে শূন্যবাদে স্থির? কেউ কেউ মশগুল গাণিতিক মর্যায়। যোজন যোজন শ্মশানে জ্বলছে আগুন, ঝিঝির নীরবতা নামছে কবরে। অতএব যোগফল নির্ণয়ে কি হবে ভবিষ্যৎ? তবু জেনে নিও শূন্যের তারতম্য শুধু শূন্যতায়। এবার পড়ছি কবিতা বিন্দুবৎ। স্কেল টানা জ্যামিতিক সংজ্ঞায় ঘুরে বেড়ায় এ বিন্দু থেকে ও বিন্দু, তারপর ঘনিষ্ঠতা জমে সি বিন্দুতে, সমকোণ হয়ে আসে বিন্দুর সমান্তরালে। অথচ কেউ কেউ অনিন্দ্য সন্ধ্যায় বিন্দুকে ব্যবচ্ছেদ করে কারো কারো উষ্ণতার ভাজে। লাল নীল কিংবা সবুজ কামিজের আস্তরণে, পুরনো হলুদ সেলোয়ারের ছেঁড়া কুলপিতে ত্রিকোণে নিজ সংজ্ঞায় এঁটে দেয় কদম বিষণ্ণতায় বিন্দুবৎ। কদম বিষণ্ণতায় বিন্দুবৎ। তারপর পড়ছি ফ্যান ভাত। ফ্যান ভাত কাঁচামরিচের সংসার বাঁধেতে ভাঙা শানকিতে। রাতে বিলেতে চোখ জুড়ে আসে স্বপ্ন বিবর। ভাতের পাতিলে আগুনের তাপ, কাঠ পুড়ে বুকের আগুনে। ইটের ভাটায় ইচ্ছেরা ঘুমোয় ইথারে উথারে। তবু পরিযায়ী মানুষ নেমে আসে রাতের আধারে। তবু বিড়ালের চোখে ভাসে মাছের কাঁটা। জানি অসুখে বিসুখে শিওরে চাঁদ, শুধু একা জাগে একাকিত্ব। একা একাকিত্বে একাকী মনান্ত। আহা আহা সংসারে আমি একা নই। অনেকেই আছে পিতৃত্বের দাবিদার। যেমন লাঙলের ফলায় মাটি ও শিকড়। যেমন লাঙলের ফলায় মাটি ও শিকড়। শিকড়ে চৌকোষ চৌকোষ খেলা। ফ্যান ভাত বিশ্ব ব্যাংক কে বুঝে দাহকাল। কে কাঁদে নীরবে নিবৃতে পুত্র শোকে। কে কাঁদে নীরবে নিবৃতে পুত্র শোকে। খিদের গল্প .com। গত অমাবস্যার খিদের রং দেখলাম। লাল নীল হলুদ সবুজে সবুজ হতে হতে বধুয়ার জোড়া কোয়ায় আস্ত পড়া রুটি। আটার খামির পাশে উজ্জ্বল দুটো তারা। ওরা হেসে খুব নাচে ভৈরব মাতমে। অথচ সন্ধ্যায় অস্তর আগে যেমন ফুটে ঘরের দূরে হাজার হাজারে বেলে। নুনের জল 5 আঙ্গুলে স্তনের উচ্ছ্বাস, যেন আজ স্বর্গ নামে এখানে ওখানে। তবু শরীর ছুঁয়ে দেখি বেলুন ও বেলুনির কসরত। চুলের আগুনে সেকা আটার দলা। চুলোর আগুনে সেকা আটার দলা। ব্লাউজ ছেঁড়া হুকের মতন, জানি ওটা যে খিদের চার। তবু দেখি তমসার পেটের ঘরে আলোর খেলা। খিদের গল্প .com। বেলি ফুলে ফুলে যেন ভাসে আজ পোড়া রুটির চাঁদ। খিদের গল্প .com। বেলি ফুলে ফুলে যেন ভাসে আজ পোড়া রুটির চাঁদ। নিঃসঙ্গতার পদাবলী। শুধু রাতেই জানে নিঃসঙ্গতার গল্পগুলো। যেমন সতীবনের ভাজে ভাজে হাতের স্পর্শে খুলে যায় আঙ্গুলি উপনিষদ। তারপর হাঁটি হাঁটি পা পা একা একাকিত্বের রাত গান ধরে তারারা খেলে যায় তমাল গহনে। ঝিঝির কলতনে একা আজ ব্যাঙের ছায়া।
নিজের অজান্তেই নিজেই লুকিয়ে রেখেছি আপন কায়া। জানি ফুলকলি জানে রাতের তাৎপর্য, নদীর স্রোত বুঝে নিঃসঙ্গতার পদাবলী, নদীর স্রোত বুঝে নিঃসঙ্গতার পদাবলী। এবার পড়ছি ধর্মতত্ত্ব। ধর্মকে গতকাল প্রত্যুষে শোধনাগারে পাঠিয়েছি, ধর্মকে গতকাল প্রত্যুষে শোধনাগারে পাঠিয়েছি। হাজার রজনীগন্ধা ও কাঠ গোলাপের মন ভাঙার অপরাধে। যেমন করে পাতারা ঝরে পড়ে দক্ষিণ হাওয়ায়, যেমন করে বুনুঝড় ওলট পালট করে বিশ্ব ব্রহ্মাণ্ড, আমি না হয় একটু ঝড় হলাম, অবাধ্য হলাম, মাটির বুকে এঁকে দিলাম লাঙলের চৌকস ফলা। অথচ শতাব্দীর পর শতাব্দী গোলাপের পাপড়ি বিছিয়ে ধর্মের মজলিস বসেছে, বেড়েছে মানুষে মানুষে বিভেদ, ভ্রাতৃত্বের হানাহানি, অতঃপর বয়ে গেছে গঙ্গা সমরক্তের স্রোত। যদিও আমাদের ধর্মগুলো জোড়া পাতার মতো, হলুদ হতে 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 একদিন সূর্য স্নানে দাঁড়িয়েছে অনিমেষ। যদিও ধর্মগুলো লতা গুল্মের মতন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে একদিন স্মৃতির পলয়ে হুঙ্কার তোলে ভৈরব। আবার কখনো কখনো ধর্মরা হয়ে ওঠে কুরুক্ষেত্র, কখনো কখনো ধর্মরা হয়ে ওঠে মরুময়ে কারবালা। কখনো কখনো যিশুর পুষ্পত্ব আলো ছায় খেলে যায় ধর্ম, কখনো কখনো বুদ্ধের নির্বাণে জাগে অনির্বাণ, কখনো রাজনীতির মাঠে ধর্ম সাজায় পশরা বেমালুম অসভ্যতায়। অথচ চরম দাম্ভিক অবহেলার খেসারত দিতে দিতে রাখাল ও বাঘের গল্পের মতন ধর্ম এবং তথ্য, আধারে ঈশ্বর স্বরূপ দর্শন। বদিবৃক্ষের পথে যেতে যেতে কাল দুপুরে আকাশটা হলো রঙে রঙিন, সবুজ গাছেরা ভেসে উঠল খিলখিলিয়ে, মেঘের গর্জনে তর্জনে গেয়ে উঠল তুমুল বৃষ্টি ও পাতার গান। তারপর উত্তরে তুমুল বৃষ্টিতে স্নাত হলো ধূসর মাটি ও মৎস্যগন্ধার মতো কতিপয় মানুষ। এমন কাণ্ড দেখে বর্ষায় খেলে গেল হাওয়ার মতন জুয়ার ঈশ্বর ঘোল খেল একাকী মধ্যরাতে। তারপর সে কবিতা পাঠ করব। শূন্যের শূন্যতায়। শূন্যের তারতম্য শূন্যতায়। একদিন যিশুও একা হয়েছিল ক্রুশবুদ্ধ দুনিয়ায়। একা চাঁদের স্পর্শে কেউ কেউ আজ বোধহীন, কেবলই জাগে হাজার হাজার শূন্যতায়। কেউ কি কখনো একা হতে হতে শূন্যবাদে স্থির? কেউ কেউ মশগুল গাণিতিক মর্যায়। যোজন যোজন শ্মশানে জ্বলছে আগুন, ঝিঝির নীরবতা নামছে কবরে। অতএব যোগফল নির্ণয়ে কি হবে ভবিষ্যৎ? তবু জেনে নিও শূন্যের তারতম্য শুধু শূন্যতায়। এবার পড়ছি কবিতা বিন্দুবৎ। স্কেল টানা জ্যামিতিক সংজ্ঞায় ঘুরে বেড়ায় এ বিন্দু থেকে ও বিন্দু, তারপর ঘনিষ্ঠতা জমে সি বিন্দুতে, সমকোণ হয়ে আসে বিন্দুর সমান্তরালে। অথচ কেউ কেউ অনিন্দ্য সন্ধ্যায় বিন্দুকে ব্যবচ্ছেদ করে কারো কারো উষ্ণতার ভাজে। লাল নীল কিংবা সবুজ কামিজের আস্তরণে, পুরনো হলুদ সেলোয়ারের ছেঁড়া কুলপিতে ত্রিকোণের সংজ্ঞায় এঁটে দেয় কদম বিষণ্ণতায় বিন্দুবৎ, কদম বিষণ্ণতায় বিন্দুবৎ। তারপর পড়ছি ফ্যান ভাত। ফ্যান ভাত কাঁচামরিচের সংসার বাঁধেতে ভাঙা শানকিতে, রাতে বিলেতে চোখ জুড়ে আসে স্বপ্ন বিবর। ভাতের পাতিলে আগুনের তাপ, কাঠ পুড়ে বুকের আগুনে, ইটের ভাটায় ইচ্ছেরা ঘুমোয় ইথারে উথারে। তবু পরিযায়ী মানুষ নেমে আসে রাতের আধারে, তবু বিড়ালের চোখে ভাসে মাছের কাঁটা। জানি অসুখে বিসুখে শিওরে চাঁদ,
শুধু একা জাগে একাকিত্ব, একা একাকিত্বে একাকী মনান্তর। আহা আহা সংসারে আমি একা নই, অনেকেই আছে পিতৃত্বের দাবিদার। যেমন লাঙলের ফলায় মাটি ও শিকড়, যেমন লাঙলের ফলায় মাটি ও শিকড়, শিকড়ে চৌকোষ চৌকোষ খেলা। ফ্যান ভাত, বিশ্ব ব্যাংক, কে বুঝে দাহকাল? কে কাঁদে নীরবে নিবৃতে পুত্র শোকে? কে কাঁদে নীরবে নিবৃতে পুত্র শোকে? খিদের গল্প .com। গত অমাবস্যার খিদের রং দেখলাম, লাল নীল হলুদ সবুজে সবুজ হতে হতে বধুয়ার জোড়া কোয়ায় আস্ত পড়া রুটি। আটার খামির পাশে উজ্জ্বল দুটো তারা, ওরা হেসে খুব নাচে ভৈরব মাতমে। অথচ সন্ধ্যায় অস্তর আগে যেমন ফুটে ঘরের দূরে হাজার হাজার বেলে, নুনের জল 5 আঙ্গুলে স্তনের উচ্ছ্বাস, যেন আজ স্বর্গ নামে এখানে ওখানে। তবু শরীর ছুঁয়ে দেখি বেলুন ও বেলুনির কসরত। চুলের আগুনে সেকা আটার দলা, চুলোর আগুনে সেকা আটার দলা, ব্লাউজ ছেঁড়া হুকের মতন, জানি ওটা যে খিদের চার। তবু দেখি তমসার পেটের ঘরে আলোর খেলা। খিদের গল্প .com বেলি ফুলে ফুলে যেন ভাসে আজ পোড়া রুটির চাঁদ। খিদের গল্প .com বেলি ফুলে ফুলে যেন ভাসে আজ পোড়া রুটির চাঁদ। নিঃসঙ্গতার পদাবলী। শুধু রাতেই জানে নিঃসঙ্গতার গল্পগুলো। যেমন সতীবনের ভাজে ভাজে হাতের স্পর্শে খুলে যায় আঙ্গুলি উপনিষদ। তারপর হাঁটি হাঁটি পা পা একা একাকিত্বের রাত গান ধরে তারারা খেলে যায় তমাল গহনে। ঝিঝির কলতনে একা আজ ব্যাঙের ছায়া, নিজের অজান্তেই নিজেই লুকিয়ে রেখেছি আপন কায়া। জানি ফুলকুলে জানে রাতের তাৎপর্য, নদীর স্রোত বুঝে নিঃসঙ্গতার পদাবলী। নদীর স্রোত বুঝে নিঃসঙ্গতার পদাবলী। এবার পড়ছি ধর্মতত্ত্ব। ধর্মকে গতকাল প্রত্যুষে শোধনাগারে পাঠিয়েছি। ধর্মকে গতকাল প্রত্যুষে শোধনাগারে পাঠিয়েছি। হাজার রজনীগন্ধা ও কাঠ গোলাপের মন ভাঙার অপরাধে। যেমন করে পাতারা ঝরে পড়ে দক্ষিণ হাওয়ায়, যেমন করে বুনুঝড় ওলট পালট করে বিশ্ব ব্রহ্মাণ্ড। আমি না হয় একটু ঝড় হলাম, অবাধ্য হলাম, মাটির বুকে এঁকে দিলাম লাঙলের চৌকোষ ফলা। অথচ শতাব্দীর পর শতাব্দী গোলাপের পাপড়ি বিছিয়ে ধর্মের মজলিস বসেছে। বেড়েছে মানুষে মানুষে বিভেদ, ভ্রাতৃত্বের হানাহানি। অতঃপর বয়ে গেছে গঙ্গা সমরক্তের স্রোত। যদিও আমাদের ধর্মগুলো জোড়া পাতার মতো, হলুদ হতে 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 একদিন সূর্য স্নানে দাঁড়িয়েছে অনিমেষ। যদিও ধর্মগুলো লতা গুল্মের মতন আষ্টে পিষ্টে জড়িয়ে একদিন স্মৃতির পলয়ে হুঙ্কার তোলে ভৈরব। আবার কখনো কখনো ধর্মরা হয়ে ওঠে কুরুক্ষেত্র, কখনো কখনো ধর্মরা হয়ে ওঠে মরুময় কারবালা। কখনো কখনো যিশুর পুষ্পত্ব আলো ছায় খেলে যায় ধর্ম। কখনো কখনো বুদ্ধের নির্বাণে জাগে অনির্বাণ। কখনো রাজনীতির মাঠে ধর্ম সাজায় পশরা বেমালুম অসভ্যতায়। অথচ চরম দাম্ভিক অবহেলার খেসারত দিতে দিতে রাখাল ও বাঘের গল্পের মতন ধর্ম এবং তথ্য। আধারে ঈশ্বর স্বরূপ দর্শন। বদিবৃক্ষের পথে যেতে যেতে কাল দুপুরে আকাশটা হলো রঙে রঙিন। সবুজ গাছেরা ভেসে উঠল খিলখিলিয়ে, মেঘের গর্জনে তর্জনে গেয়ে উঠল তুমুল বৃষ্টি ও পাতার গান। তারপর উত্তরে তুমুল বৃষ্টিতে স্নাত হলো ধূসর মাটি ও